বন্ধুরা 9PIX ভিডিওতে আবারও আপনাদের স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের বন্ধু সায়ন। আর আজকে আমরা দেখতে চলেছি এয়ারক্রাফট মিউজিয়াম নিউটাউনে। চলুন আমাদের সাথে। চলুন তাহলে আজকে আমরা ঘুরে দেখি এয়ারক্রাফট মিউজিয়ামের পজিটিভ আর নেগেটিভ অ্যাসপেক্টগুলো। স্মার্ট প্লাজা দেখে নিউটাউনের আন্ডারগ্রাউন্ডের রাস্তা পার করে আমরা উপরে চলে এলাম। দেখতে পেলাম বিশ্ব বাংলা গেটকে। তাকে পিছনে ফেলে মিজোরাম হাউসের সামনে দিয়ে আমরা এগিয়ে চললাম এয়ারক্রাফট মিউজিয়ামের দিকটাতে। একমাত্র বাইসাইকেল এই রাস্তাটাতেই চালানো যায়। দেখুন 30 টাকা দিয়ে এয়ারক্রাফট মিউজিয়ামের টিকিট কাটার পরেই আমাদের মাথার উপরে যেন সত্যি সত্যি কোনো এয়ারক্রাফট এসে একটা বোমা ফেলে দিল। গার্ড এসে বললেন এখানে কোনো রকমের ভিডিওগ্রাফি করা যাবে না অ্যাকশন ক্যামেরা বা ডিএসএলআর দিয়ে। আনফরচুনেটলি গোপ্রো আর ডিএসএলআর ইউজ করা এই মিউজিয়ামটার ভেতর জাস্ট 1 মাস আগে থেকে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। আর আমার মোবাইলেও সেরকম ভালো কোয়ালিটির ভিডিওস এখন আমি তুলতে পারছি না। তাও আমি চেষ্টা করছি, যেহেতু এতদূর চলে এসেছি, খালি হাতে না ফিরে মোবাইলে যেটুকু পারছি শ্যুট করে আপনাদের দেখানোর জন্য। তো চলুন আমার সাথে। এয়ারক্রাফট মিউজিয়ামের ভেতরে ঢুকতেই একটা বেশ বড় রাস্তা। এয়ারক্রাফট মিউজিয়ামে এলে আপনারা কিন্তু কোনো এক্সপেকটেশন রাখবেন না যে অনেক ধরনের প্লেন আপনারা দেখতে পারবেন। মাত্র একটি প্লেন একটা বিশাল বড় ফাঁকা মাঠের মধ্যে রাখা রয়েছে। লাইফে এত কাছ থেকে আমি কোনোদিনও প্লেন দেখিনি, তাই আমার এক্সাইটমেন্টটা বেশ হাই ছিল। এই যে প্লেনটা আপনারা দেখছেন এটার নাম হলো টুপোলেভ 142M। এই এয়ারক্রাফটটি ভারতীয় নৌসেনার একটা প্লেন ছিল। 1988 থেকে 2017 29 বছর ভারতীয় নৌসেনা বাহিনীকে সার্ভ করেছে এই প্লেনটা। রিটায়ারমেন্টের পর এই প্লেনটা দক্ষিণ ভারতে রাখা ছিল। তারপর টুকরো টুকরো করে তাকে নিউটাউনের এয়ারক্রাফট মিউজিয়ামে এসে অ্যাসেম্বল করা হয়। এই প্লেনটির ডানা এক একটা 50 মিটার লম্বা আর গোটা প্লেনটা 53 মিটার লম্বা। মানে ভাবতে পারছেন ঠিক কতটা বড় এই প্লেনটা। এই প্লেনটা যখন উড়তো তখন প্রায় 900 কিলোমিটার পার আওয়ারের একটা গতিবেগ পেত। আর এই শক্তিটা যোগাতো এই প্লেনের মোট 4খানা ইঞ্জিন। একটা ইন্টারেস্টিং কথা বলি আপনাদের, এই এক একটা ইঞ্জিনের ফুয়েল কিন্তু লাগতো প্রায় 1.5 টন। মোট 8খানা প্রপেলার আছে এই প্লেনটাতে। যুদ্ধের সময় প্রতি মিনিটে 1200টা বুলেট ছুঁড়ে ফেলতো এই প্লেনটা। রাশিয়ার হাতে তৈরি প্লেনটা রিফিউল করতো কিন্তু এয়ারবর্ন থাকার সময়। এই যে সামনে যে নজলটা দেখছেন এখান থেকেই এই প্লেনটা নিজেকে রিফিউল করে দিত। এর লাইফে টোটাল 30,000 কিলোমিটার ফ্লাই করেছে। আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আমি এই প্লেনটা সম্বন্ধে আপনাদেরকে বলি। এর এক একটা ইঞ্জিনের অশ্বশক্তি কত বলুন তো? 15,000 হর্স পাওয়ার। একবার পুরো তেল ভরে দিলে এই প্লেনটা যুদ্ধের সময় এক টানা মাটিতে না নেবে 15 ঘন্টা আকাশে উড়ে যেতে পারত। নৌবাহিনী মেনলি ডুবোজাহাজকে আক্রমণ করার জন্য এই উড়োজাহাজটা ব্যবহার করত। আর এই উড়োজাহাজের সামনে আপনারা যেটা দেখছেন এটা কিন্তু একটা রেডার। ছোটো বাচ্চাদের জন্য এখানে এয়ারক্রাফটেরই আদলে ছোট ছোট কিছু রাইডস বানানো রয়েছে, সেগুলো তারা এনজয় করতে পারে। এছাড়া এর ভেতরে কিন্তু আর দেখার কিছুই নেই। সামনেই গরম চলে আসছে। গরমকালে কিন্তু এই এয়ারক্রাফট মিউজিয়ামটা খুব একটা দেখার ভালো সময় নয় বলে আমার মনে হয়, কারণ এখানে বড় গাছ একেবারেই নেই যে কিছুক্ষণ মিউজিয়ামটা দেখার পর আপনারা ছাওয়ায় একটু বিশ্রাম নেবেন। এয়ারক্রাফট মিউজিয়াম আপনারা দেখতে এলে কি কি সমস্যার সম্মুখীন হবেন সেটা এবার বলে দিই। প্রধানত মিউজিয়ামের ভেতরে কোনো গাইড কিন্তু নেই, আপনাদেরকে নিজেদের ঘুরে ঘুরে পুরো এলাকাটা দেখতে হবে। এয়ারক্রাফটের ভেতরে অনেক ড্যামি ভারতীয় সৈন্য রাখা রয়েছে। তাদের মধ্যে যারা গার্ড দিচ্ছেন তারাও অলমোস্ট ড্যামির মতোই ভেতরে বসে আছেন। এটা যেহেতু একটা মিউজিয়াম, এয়ারক্রাফটের ভেতরের কোন অংশটা কী কাজে লাগতো বা কোন পার্টসটা কী কাজে লাগতো সেটা যদি ওনারা একটু সাধারণ মানুষদেরকে গাইড করে দিতেন তাহলে আমার মনে হয় খুব ভালো হতো। টয়লেটটা এয়ারক্রাফট মিউজিয়ামের একেবারে বাইরে, তাই আপনাদেরকে টয়লেট ইউজ করতে হলে একেবারে এই মিউজিয়াম থেকে বাইরে বেরিয়ে আসতে হবে। আর সেখানেই আপনারা পেয়ে যাবেন খাবারের ছোট্ট একটা স্টলও। টাইমিংটা তাহলে আপনাদেরকে বলে দিই। এখন মানে 2023-এর
ফেব্রুয়ারি মাসে এখনও পর্যন্ত টাইমিং রয়েছে সকাল 11টা থেকে রাত্রি 7টা পর্যন্ত। আর সামনের মাস থেকে কিন্তু এই এয়ারক্রাফট মিউজিয়াম নিউটাউনের টাইমিংটা একটু পরিবর্তিত হয়ে যাচ্ছে, সেটা হয়ে যাচ্ছে দুপুর 2:30 থেকে। তাই আপনারা হাতে টাইম নিয়ে এখানে চলে আসুন। তবে আমার মনে হয় খুব একটা কিছু ভালো দেখার এখানে নেই, মানে যেহেতু আমি নিজে ঘুরে এক্সপিরিয়েন্স করলাম, খুব একটা ভালো লাগবে না। বাচ্চাদের তো ওরা খুব একটা এনজয় করতেই পারবে না, বড় যারা আছে এবং যাদের এই ফাইটার প্লেন, জেটস এইসব নিয়ে আগ্রহ রয়েছে তাদের এটা ভালো লাগবে। তো বন্ধুরা, নিউটাউনের এয়ারক্রাফট মিউজিয়াম থেকে এবারে আমরা ফিরে যাচ্ছি। আজকের ভিডিও এখানেই শেষ। ভীষণ খারাপ লাগলো যে এখানে এখন ক্যামেরা একেবারেই অ্যালাউ করা হচ্ছে না। মোবাইলেই আমি কোনো মতে এত দূর যেহেতু চলে এসেছি তাই শ্যুট করে নিচ্ছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি তোমাদের বন্ধু সায়ন। দেখতে থাকো আমার চ্যানেল 9PIXVIDEO। ততক্ষণ পিস।